আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম বিসমিল্লাহ হোমিও শিফা ইউটিউব চ্যানেল। আপনাদের সেবা নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব হুপিং কাশি নিয়ে। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। হুপিং কাশি কি? হুপিং কাশি একটি সংক্রামক রোগ। কাশতে যে হুপ হুপ শব্দ হয় বলেই এই কাশিকে হুপিং কাশি বলা হয়। কাশতে কাশতে নাক, মুখ, চোখ লাল হয়ে যায়, দম বন্ধ হয়ে আসে, মরার মতন পড়ে থাকে। খুবই কষ্টকর একটি রোগ এই হুপিং কাশি। শিশুদের অধিক হতে দেখা যায়। এই কাশি 2-3 সপ্তাহ থেকে শুরু করে 2-3 মাস অবধি এই রোগে ভুগতে দেখা যায়। হুপিং কাশি রাত্রিতে বৃদ্ধি পায়। কাশতে কাশতে রোগী বমি করে ফেলে, দম বন্ধ হবার উপক্রম হয়। হোমিওপ্যাথিক চিকিৎসায় এই হুপিং কাশি সহজেই আরোগ্য হয়। আজ আমি এই হুপিং কাশির জন্য কার্যকরী কিছু হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। হুপিং কাশির প্রথম অবস্থায় এবং যখন বুকের ভিতরে সাই সাই শব্দ হয়, কাশতে কাশতে রোগীর বুক ব্যথা হয়ে যায়, কাছেই কিছুতে থামতে চায় না, এই হুপিং কাশির প্রাথমিক অবস্থায় প্রথম দিকে অ্যাকোনাইট 6 মেডিসিনটি অত্যন্ত কার্যকরী এবং জাদুকরী একটি ঔষধ, এবং অ্যাকোনাইটের সাথে ইপিকাক 6 মেডিসিনটিও বেশ কার্যকরী একটি ঔষধ। কাশতে কাশতে রোগী বমি করে দেয়, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, দম ফেলতে পারে না, এত কাশি। সেক্ষেত্রে ইপিকাক 6 এবং অ্যাকোনাইট 6 পর্যায়ক্রমিক সেবন করলে অতি শীঘ্রই তার হুপিং কাশি দূর হবে। কাশির ঝোঁক আসিলেই শিশু কাঁদে, কিংবা শিশু রেগে গেলেই তার কাশি শুরু হয়ে যায়। কাশতে কাশতে নাক মুখ দিয়ে ফেনাযুক্ত রক্ত বের হয়। কাশতে কাশতে চোখে রক্ত জমে যায়, চোখ লাল হয়ে যায়। এই লক্ষণে আর্নিকা মন্ট 6 বা 30 মেডিসিন অত্যন্ত জাদুকরী একটি মেডিসিন। এই মেডিসিনটি 2 ফোঁটা করে 3 ঘন্টা অন্তর অন্তর সামান্য পানির সঙ্গে সেবন করলে অতি শীঘ্রই এই জাতীয় কাশি আপনার দ্রুতই আরোগ্য হবে। কৃমিগ্রস্ত শিশুদের হুপিং কাশি, রুক্ষ মেজাজ, শিশুর জিহ্বা পরিষ্কার, ঘুমের ঘরে দাঁত কাটে, শিশুর কাশতে কাশতে শরীর শক্ত হয়ে যায়, গলায় গড়গড় শব্দ হয়, এই জাতীয় সমস্যায় যদি শিশুর কাশি হয়ে থাকে, কৃমিগ্রস্ত শিশুদের ক্ষেত্রে সিনা 30 এই মেডিসিনটি অত্যন্ত জাদুকরী একটি ঔষধ হুপিং কাশির জন্য। এই মেডিসিনটি 2 ফোঁটা করে দিনে 3 বার সামান্য পানির সঙ্গে সেবন করতে দিলেই এই জাতীয় কাশিতে দ্রুতই আরোগ্য লাভ হয়। হুপিং কাশির একটি অত্যন্ত প্রধান ঔষধ মেফাইটিস। যখন রোগী কাশতে কাশতে দম বন্ধ হয়ে যায় এবং সে যে আহার করে তা কাশতে কাশতে বমি করে তা বের করে ফেলে, কাশি দিনের চেয়ে রাত্রে মাত্রাতিরিক্ত থাকে, এই লক্ষণে মেফাইটিস 3x বা 6 পাওয়ার মেডিসিনটি অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। এই মেডিসিনটিও 2 ফোঁটা করে সামান্য পানির সঙ্গে দিনে 4 বার সেবন করলে অতি শীঘ্রই এই হুপিং কাশি থেকে আরোগ্য লাভ হয়। গড়গড় শব্দযুক্ত কাশি, কাশতে কাশতে দম বন্ধ হয়ে আসে, কাশবার আগে রোগী চিৎকার করে, বুকে শ্লেষ্মা থাকে অথচ সেই শ্লেষ্মা বের হয় না, শ্লেষ্মা বমি ও কপালে ঠান্ডা ঘাম, এ জাতীয় লক্ষণে অ্যান্টিমটার 30 মেডিসিন অত্যন্ত কার্যকরী একটি ঔষধ হুপিং কাশির ক্ষেত্রে। এই মেডিসিনটি 2 ফোঁটা করে দিনে 3 বার সেবন করলে সামান্য পানির সঙ্গে অতি শীঘ্রই হুপিং কাশি থেকে আরোগ্য লাভ করবেন। শিশুদের হুপিং কাশির অত্যন্ত কার্যকরী একটি ঔষধ, তা হচ্ছে জাস্ট্রেসিয়া মাদার টিনচার ওষুধ। কাশতে কাশতে শিশু বমি করে ফেলে, কাশতে কাশতে শিশুর দম বন্ধ হয়ে আসে, এই জাতীয় সমস্যায় হুপিং কাশির ক্ষেত্রে অত্যন্ত জাদুকরী একটি ঔষধ জাস্ট্রেসিয়া মাদার টিনচার। এই মেডিসিনটি শিশুদের ক্ষেত্রে জাস্ট্রেসিয়া মাদার টিনচার 5 ফোঁটা করে দিনে
4 বার সেবন করলে সামান্য পানির সঙ্গে অতি শীঘ্রই শিশুদের হুপিং কাশি দ্রুতই আরোগ্য লাভ হয়। ছোট বড় যে কারোরই হুপিং কাশি হোক তাদের জন্য কেসিয়া সোপেরা মাদার টিনচার মেডিসিন, এই মেডিসিনটি অত্যন্ত জাদুকরী ঔষধ। বিশেষ করে বড়দের ক্ষেত্রে, বালকদের ক্ষেত্রে যদি হুপিং কাশি হয়ে থাকে, সে কাশতে কাশতে দম ফেলতে পারে না, খুবই অস্থির ক্লান্ত, কাশতে কাশতে সে নিস্তেজ হয়ে পড়ে থাকে, খুবই কাশি যখন হয় তখন সে একাধারে কাশতেই থাকে, সহজে থামতে চায় না। এই জাতীয় লক্ষণে কেসিয়া সোপেরা মাদার টিনচার অত্যন্ত জাদুকরী একটি ঔষধ। এই মেডিসিনটি 5 থেকে 10 ফোঁটা ঔষধ সামান্য কুসুম গরম পানির সঙ্গে দিনে 4 বার সেবন করলে অতি শীঘ্রই হুপিং কাশি থেকে আরোগ্য লাভ করবেন। রোগীর কাশতে কাশতে দম বন্ধ হয়ে আসে, কাশতে কাশতে হাত পায়ে খিল ধরে যায়, কাশতে কাশতে চক্ষু উল্টে যায়, মরার মতন পড়ে থাকে, বুকে শ্লেষ্মা রয়েছে কিন্তু শ্লেষ্মা বের হয় না, খুব চেষ্টা করে সে শ্লেষ্মা বের করার জন্য কিন্তু সে পারে না। এবং এই কাশি ঠান্ডা পানিতে যদি উপশম হয়, গরম পানি খেলে তার কাশি উপশম হয় না, কিন্তু ঠান্ডা পানি খেলে তার কাশির উপশম হয়। এই জাতীয় লক্ষণে কুপ্রাম মেটালিকাম 30 পাওয়ারের মেডিসিনটি 2 ফোঁটা করে দিনে 3 বার সামান্য পানির সঙ্গে সেবন করলে অতি শীঘ্রই আপনার হুপিং কাশি দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। হুপিং কাশির অত্যন্ত ফলপ্রদ একটি ওষুধ পার্টুসন। এই মেডিসিনটি নতুন পুরাতন যে প্রকার হুপিং কাশি হোক, কাশি একবার সেরে যাবার পরে আবার কিছুদিন বাদে যদি কাশি আবার পুনরায় দেখা দেয়, কাশি সহজে যেতে চায় না, সেক্ষেত্রে এই পার্টিসন মেডিসিনটি বেশ জাদুকরী একটি ঔষধ। কাশতে কাশতে দম বন্ধ হবার উপক্রম এবং সে যে আহার করে পেটের ভিতরে যে খাবারগুলো থাকে তা কাশতে কাশতে বমি করে ফেলে দেয়। এই জাতীয় লক্ষণে পার্টিসন 30 মেডিসিন বেশ কার্যকরী একটি ওষুধ এবং পর্যায়ক্রমিক আরও উচ্চ পাওয়ার যেমন 200 মেডিসিন 2 ফোঁটা করে দিনে 3 বার সেবন করলে অতি শীঘ্রই দীর্ঘদিনের পূর্ণ এই হুপিং কাশি আপনার দ্রুতই আরোগ্য লাভ হবে ইনশাআল্লাহ। হুপিং কাশি বেশ কিছুদিন ধরে আপনি হুপিং কাশিতে ভুগতেছেন, ঠান্ডা লেগে এই হুপিং কাশি শুরু হয়েছে কিন্তু কুশতে যাচ্ছে না, বা ঘাম বসে যে আপনার হুপিং কাশি শুরু হয়েছে, ঠান্ডার জন্য গায়ে জ্বর জ্বর ভাব, কাশতে কাশতে দম বন্ধ হবার উপক্রম, মনে হয় যে দম আটকে এখনই মারা যাব, এই জাতীয় জটিল হুপিং কাশির ক্ষেত্রে ড্রোসেরা 6 এবং বেলোডানা 6 মেডিসিন 10 ফোঁটা ডাইরেক্ট জার্মানি ওষুধ একটি 1 আউন্স বা 30 মিলি শিশির মধ্যে ডিস্টিল ওয়াটারের সঙ্গে মিক্স করে আপনি এই মেডিসিনটি যদি 8 ফোঁটা করে দিনে 3 বার সেবন করেন, অতি শীঘ্রই আপনার হুপিং কাশি দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। এবং এই হোমিও পাওয়ার মেডিসিনের পাশাপাশি আপনাকে বায়োকেমিক মেডিসিন, ক্যালক্রিয়া ফস মেডিসিন সেবন করতে হবে। এই মেডিসিনটি যাদের রক্ত শূন্যতা আছে, গায়ে কাশতে কাশতে দম বন্ধ হবার উপক্রম, রাত্রে কাশির বৃদ্ধি, শ্বাস প্রশ্বাস নিতে অত্যন্ত কষ্ট, এই জাতীয় রোগীদের ক্ষেত্রে ক্যালক্রিয়া ফস মেডিসিনটি 6x পাওয়ারের 4টি করে ট্যাবলেট কুসুম গরম পানির সঙ্গে দিনে 4 বার সেবন করলে অতি শীঘ্রই এই হুপিং কাশি থেকে দ্রুতই আরোগ্য লাভ করবেন। এছাড়া ক্যালিমিউর এবং ম্যাগনেসিয়া ফস, এই ক্যালিমিউর এবং ম্যাকফস মেডিসিন 6x এবং 6x মেডিসিন দুটি একসঙ্গে 1 আউন্স পরিমাণ নিয়ে আপনি যদি 8টি ট্যাবলেট কুসুম গরম পানির সঙ্গে দিনে 3 থেকে 4 বার সেবন করেন, অতি শীঘ্রই হুপিং কাশি থেকে দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। তা আবার অন্য কোনো রোগের ভালো ওষুধে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এ পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।